আসসালামু আলাইকুম বিয়াস, এখন বাংলার পক্ষ থেকে আপনাকে সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি আলামিন রহমান। আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি পাক পারওয়াজ ব্র্যান্ডের 4 পাকা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং খুব সুন্দর একটা ডিজাইনের সিলিং ফ্যান নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দর্শক, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। স্টার্টেটা 409 গপ নিউ মার্কেট, ঢাকা 1205। মোবাইল নাম্বার 018450618801347198584। এই নম্বরে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে আসে বিস্তারিত ভিডিওতে। এটা হলো অরিজিনাল পাকিস্তানি পাক পারওয়াজ। এই দেখেন, পাক পারওয়াজ, পাকিস্তানি পাক পারওয়াজ ব্র্যান্ডের 4 পাকা ডিজাইনেবল সিলিং ফ্যান। দেখেন, ডিজাইনটা খুবই সুন্দর এবং আনকমন এবং নতুনত্ব এবং 2021 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের একটি সিলিং ফ্যান নিয়ে আপনার মধ্যে হাজির হয়েছি। দেখেন, খুবই সুন্দর কারুকাজ করা, ব্ল্যাক কালারের ভিতরে খুবই সুন্দর, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন ডিজাইন করা। এবং দেখেন, পাখাটা কিন্তু অনেক চওড়া দর্শক, অনেক চওড়া পাখা এবং কি আপনার পাখাটা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের পাখা, যা আপনার কখনোই কালো হবে না এবং জং ধরবে না এবং মরিচা পড়বে না। খুবই সুন্দর এই পাখাটা। আর এবং ডাস্টবিন, যখন আমরা ধুলা পড়ে দর্শক, অবশ্যই রাস্তাতে আপনি যারা মারবেন ধুলাটা পড়ে যাবে। ডাস্টবিন সিলিং ফ্যান খুবই সুন্দর এবং দেখেন, পাখার ভিতরে সুন্দর গোল্ডেন কারুকাজ করা আছে এবং বডির ভিতরেও তেমন সুন্দর কারুকাজ করা। দেখেন, বডির ভিতরে সুন্দর কারুকাজ করা, খুবই নতুনত্ব। সাইডে গোল্ডেন কারুকাজ করা আছে, ডিজাইন করা আছে। খুব সুন্দর অরিজিনাল পাকিস্তানি পাক পারওয়াজ ব্র্যান্ডের 4 পাকা ডিজাইনেবল সিলিং ফ্যান। আর দর্শক, এটার ভিতরে কিন্তু আমি তিনটা কালার হবে। আপনার যেটা ভালো লাগে দর্শক সেটা নিতে পারবেন। 3টা কালার দেখেন, একটা গোল্ডেন কালার, একটা হলো গোল্ডেন কালার, একটা হলো ব্ল্যাক কালার, আর একটা হলো অফ হোয়াইট কালার। এই দেখেন, 3টা কালার দর্শক, যেটা ভালো লাগে দর্শক সেটাই নিতে পারবেন। অরিজিনাল পাকিস্তানি পাক পারওয়াজ ব্র্যান্ডের 4 পাকা ডিজাইনেবল সিলিং ফ্যান। আর দর্শক, সেটা হলো আপনার বলে অরিজিনাল ফ্যান আপনারা কীভাবে চিনবেন সেটা আপনাকে বলি, সবসময় বলি যে আমরা অরিজিনাল প্রোডাক্ট দেবো গ্যারান্টি সহকারে। এই দেখেন, প্রতিটা ফ্যানের গায়ে কিন্তু দর্শক, এটা আপনারা লক্ষ্য করবেন, সেটা হলো প্রতিটা সিলিং ফ্যানের গায়ে কিন্তু আমরা খোদাইকৃত লেখা দেখাই। এই দেখেন, মেড ইন পাকিস্তান এবং মেড ইন পাকিস্তান। এই দেখেন, মেড ইন পাকিস্তান একদম খোদাইকৃতভাবে লেখা পাবেন। প্রতিটা গায়ে পিওর কপার, একদম এনার্জি সেফ, সব কিছু একদম খোদাইকৃতভাবে লেখা পাবেন গায়ের ভিতরে। দেখেন, মেড ইন পাকিস্তান খোদাইকৃতভাবে এবং 2021 সাল এটা খোদাইকৃত পাবেন। অরিজিনাল পাকিস্তান অনেক হেভি, সাইডে দেখেন গোল্ডেন, দেখেন সাইডেও গোল্ডেন ডিজাইন করা আছে। খুব সুন্দর সিলিং ফ্যান। যারা ভালো মানের পাকিস্তানি 4 পাকা 5 পাখা, যদি 5 পাকা সিলিং ফ্যান অবশ্যই আমার অনলাইন নম্বর যোগাযোগ করতে পারবেন। খুবই সুন্দর ডিজাইনার দর্শক। আর কোম্পানির তরফ থেকে দেশের ওয়ারেন্টি, তো কোম্পানির তরফ থেকে দেখেন আপনাদের দেখাই 50 বছর নিশ্চয়তা, আপনাদের দেখেন 50 বছর নিশ্চয়তা কোম্পানির তরফ থেকে দেখেন দর্শক। এই দেখেন, 50 বছর নিশ্চয়তা, আমরা আপনাকে দেবো 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। কোম্পানিতে তো 50 বছরই। দেখেন, আপনি একবার বলি, আর এগুলো পিওর কপার। এই যে মেড ইন পাকিস্তান গুজরাট একদম লেখা আছে, জিটি রোড গুজরাট পাকিস্তান এবং খোদাইকৃতভাবে লেখা আছে। আর এদের মাল কত দেশে যায় সব লেখা আছে, কিন্তু ডিটেলস লেখা আছে এবং এনার্জি সেভ কিন্তু দেখেন, এই যান এনার্জি সেভ। খুবই সুন্দর অরিজিনাল পাকিস্তানি পাক পারওয়াজ ব্র্যান্ডের 4 পাকা ডিজাইন সিলিং ফ্যান। দর্শক, আমরা এদের অরিজিনাল প্রোডাক্ট এবং সাশ্রয় মূল্য এবং পাইকারি দামে দর্শকের প্রাইস রাখবো অনলি 7,500 টাকা। অনলি 7,500 টাকা পাবেন অরিজিনাল পাকিস্তানি পাক পারওয়াজ ব্র্যান্ডের 4 পাকা ডিজাইনেবল সিলিং ফ্যান। দর্শক, আমার চ্যানেল থেকে যদি ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলাদেশ যে কোনো জেলায় যে কোনো জায়গায় কোরিয়ার মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। যদি ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, আমার অ্যাড্রেসটা বলে দেবো। স্টার্টেটা 409 গপ নিউ মার্কেট, ঢাকা 1205। মোবাইল নাম্বার 0184506188037198584। এই নম্বর কল করে অনলাইন অর্ডার করতে পারবেন, বাসা বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বাসায় বসে কেনাকাটা করবেন। আল্লাহ হাফেজ।